बाबू सिंह গাইজ বেরিয়ে পড়েছি আমরা সকাল সকাল আজাদিন দাবার উদ্দেশ্যে। তো আর কি বলবো, 15 আগস্ট স্পেশালি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো এই উপলক্ষে আমরা যাচ্ছি আজাদিন দাবায়। 1 কাপ চা গরম মুখে দিয়েই ব্যাস বেরিয়ে পড়েছি। মগরা পার করে ফেললাম, আর তো বাকি আছে আর 1 ঘন্টা। যেতে যেতে সময় কেটে যাবে, তার মধ্যে এত সুন্দর পরিবেশ সকালবেলার, সত্যি ভালো লাগার মতন হবে। তারপরে সবাই বাড়ি চলে আসবে। সায়ন সায়ন আগে বেরিয়ে যাবে, সবাই পেছন দিয়ে চলে আসবি। আরে 7.5 না 1 কোটি কিলোমিটার। ওট ওট সব গাড়িতে ওঠে। হাবু সিং প্লিজ ইধার পে ঘুরিয়ে যারা। রাশিয়া উদ্যোগ করেছে কি রাশিয়া উদ্যোগ